আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম নতুন বছর উপলক্ষে, কিন্তু আজকে ভিডিও হবে মাথা নষ্ট ভাই। আচ্ছা ভাই, কেমন দাম থাকবে আজকে? 2024 শেষ 2025 স্বাগতম করার জন্য অবশ্যই তো একটা ধামাকা থাকবে। আসলে দিন যত সময় যায় ততই কিন্তু প্রোডাক্টের দাম বাড়ে। আমরা কিন্তু বরাবরের মতো এবারও দিচ্ছি একটা বড় ধরনের ধামাকা ডিসকাউন্ট। আচ্ছা, বড় ধরনের ধামাকা হবে ভাই আজকে। ডিসকাউন্ট কিন্তু অনেকেই বলে ভাই এই ডিসকাউন্টটা আপনি রেখেনি কেন বা অন্য কেউ কেন দিতে পারতেছে না। আসলে হয় কি, আপনি যে এলাকা থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন, আসলে সবারই দেওয়ার মতো অ্যাবিলিটিটা রাখে না বা দেয় না। আমরা এবার করতেছি হচ্ছে একদম কি বলে প্রফিটের 99% ছেড়ে দিচ্ছি। আচ্ছা, সাফওয়ান ইলেকট্রনিক্স এর কিন্তু একটা ট্যাগলাইন আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। রাইট। সো আপনি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের 100% অফিসিয়াল প্রোডাক্ট আপনি যদি নিতে চান অবশ্যই আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। আপনি আইসা দেখে চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আমি অনলাইনে আইসা কথা বলতেছি, এর মানে এটা না এটা অনলাইন বিজনেস। আমার প্রচার মাধ্যম হিসেবে আমি অনলাইনটাকে ইউজ করি। আপনি আইসা দেখে চেক করে নিবেন, আমি খুশি হবো। অনেকে আছে অনলাইনে অর্ডার করতে চান, যে ভাই আমি অনলাইনে অর্ডার করতে চাই, বাট আপনার মনে একটা সন্দেহ থাকে কেমন না কেমন হবে। কষ্ট করে আসেন না ভাই, এসে দেখে নেন। এখন আরো অনেকে বলতে পারেন ভাই আমি ঢাকার বাইরে থাকি, দূরে থাকি বা প্রবাসে থাকি, আমি কি করতে পারি? সেই ক্ষেত্রে আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী কেউ না কেউ ঢাকায় তো অবশ্যই আছে। আমার অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া অ্যাড্রেসটা দিয়ে তাকে আমার শোরুমে পাঠিয়ে দেন, তা সে নিজে এসে চেক করে দেখে নিয়ে যায়। রাইট। আচ্ছা ভাই, চলেন তাইলে আমরা শুরু করি। প্রথমে অ্যাড্রেসটা দিয়ে বললেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর। অথবা আপনি যেখান থেকে আসেন না কেন, ঢাকার প্রাণ কেন্দ্র সবচেয়ে বড় জায়গা যাত্রাবাড়ি সায়দাবাদ, আপনি ওইখানে এসে একটা ফোন দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক, আমার ছোট ভাইরা নিজেরা যায় আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবে? প্রথমে বরাবরের মধ্যে যেটা শুরু করে 1D4 GDH 157 লিটার বা 144 লিটার। কালার নিয়ে আমার মনে হয় না কিছু বলার আছে, কারণ সাফওয়ান ইলেকট্রনিক্সে অলওয়েজ পেয়ে যাবেন নতুনত্ব মডেল, সব পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। ওল্ড মডেল, ওল্ড ডিজাইন, ওল্ড কালার, ড্রাই ফ্রিজ সাফওয়ান ইলেকট্রনিক্স এর 1 লাখ টাকার চ্যালেঞ্জ এবার দিচ্ছি। কি বলেন ভাই, 1 লাখ টাকার চ্যালেঞ্জ? কেউ যদি প্রমাণ করতে পারে যে এই মডেল গুলো, এখানে যতগুলো মডেল আছে কোনোটা এ গ্রেড না বা বি গ্রেড প্রোডাক্ট বা ওল্ড ডিজাইন 2024-25 ডিজাইন না, আগের ডিজাইন, 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা পুরস্কার? 1 লক্ষ টাকা পুরস্কার ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। আচ্ছা, তো আইসা দেখে চেক করা নিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, আপনার চেক করার দায়িত্ব আপনার আইসা দেখে চেক করে নিয়ে যান। 157 লিটার 1D4 GDH, এটা যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি বা ব্যাচেলার বিশেষ করে তারা এটা নিতে পারেন। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হলো 30,390 টাকা, যেটা ডিসকাউন্ট দেখবে 24,100 টাকা। 24,100 ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট। 21% রেগুলার মডেলে থাকতে বছরের শুরুতে ধামাকা ডিসকাউন্ট দিয়ে শুরু করছি। কারণ যারা এই শীতে প্রোডাক্ট কিনতে পারবেন না তারা কিন্তু গরমে আফসোস করবেন। কারণ এই ডিসকাউন্টটা কিন্তু আমাদের শোরুমে 12 মাসে ডিসকাউন্ট থাকে, বাট এই ডিসকাউন্টটা কিন্তু আপনি 12 মাস পাবেন না। তখন কিন্তু যখন আপনার সিজন চলে আসে, গরমটা চলে আসবে আস্তে আস্তে, তখন কিন্তু প্রোডাক্টের দাম আস্তে আস্তে বাড়তে শুরু করে। তো যখন আমাদের প্রোডাক্টের দামগুলো বেড়ে যায়, তখন কিন্তু আমরা পার্সেন্টেজও আমাদের পড়ে যায়, তখন কিন্তু আমরা চাইলেও অনেক পার্সেন্ট গুলো আপনাদের দিতে পারি না। পরে আমরা এর মধ্যে আরেকটা মডেল দেখবো 1D4 GDL মডেল, 157 লিটার বা 144 লিটার, সেম সাইজ সেম ডিজাইন, জাস্ট একটু ডোরের ডিজাইনটা চেঞ্জ। এটার প্রাইস হলো 29,990 টাকা, যেটা 21% ডিসকাউন্টে আসবে 23,900 টাকা। 23,900 টাকা পড়বে মাত্র। তো এইখানে হয় কি, যে আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করি। বর্তমানে কোম্পানির নতুন নীতিমালা অনুযায়ী অবশ্যই আপনি যেখান থেকে প্রোডাক্টটা কিনেন না কেন, আপনি যেই শোরুম থেকে ওয়ালটনের প্রোডাক্টটা কিনেন না কেন, সে যদি ডিলার হয় অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে দিবে, অথবা আপনি নিজ দায়িত্বে রেজিস্ট্রেশনটা করে নিবেন। কারণ আপনি এখন যদি রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট কিনেন 2025 জানুয়ারি থেকে আপনি কিন্তু ডেফিনেটলি কোনো প্রোডাক্টের সার্ভিসটা পাচ্ছেন না। কোম্পানি কিন্তু আপনাকে ওয়ারেন্টি দিবে না। ডিজিটাল রেজিস্ট্রেশনটা অবশ্যই মাস্ট। ডিজিটাল রেজিস্ট্রেশন করা প্রোডাক্ট কখনো বি গ্রেড হয় না। আপনি আইসা দেখে চেক, আপনার বি গ্রেডের প্রোডাক্ট ডিজিটাল রেজিস্ট্রেশন হয় না। সো অনেকেই করে বলে কি যে ডিজিটাল রেজিস্ট্রেশন হয়ে আসে, এটা ভুল কথা। তারা বি গ্রেড সেল করে। ডিজিটাল রেজিস্ট্রেশন ঠিক ইনস্ট্যান্ট আপনাকে করে দিতে পারতেছে না, তার মানে তারা বি গ্রেড সেল করে। সো অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশনটা কি করে নিয়ে আপনি প্রোডাক্টটা নিবেন, না হলে কিন্তু আপনার প্রোডাক্টটা আপনি ভবিষ্যতে অনেক বেশি সাফার করতে হবে। আচ্ছা,
এরপরে আমি দেখবো 1F3, এর থেকে এক সাইজ বড়, 176 লিটার বা 163 লিটার। জোস ভাই। তো আসলে কি যে এটা যদি দেখেন, এটা কিন্তু সব কিন্তু আপডেট মডেল। আমাদের কাছে কিন্তু কোনো মডেলগুলো অনেক লং টার্ম থাকে এমন না, আপনি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু মডেলগুলো চলে যায়। আপনি 1 পিস নেন, 10 পিস নেন, 15 পিস নেন, 20 পিস নেন, সেম প্রাইস। এটার প্রাইস হলো 30,390 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 26,900 টাকা আসবে। মাত্র 26,900 টাকা। 26,900 টাকা, সরি, এটার প্রাইস হলো 33,000 প্লাস, এর ডিসকাউন্টে 26,900 টাকা আসবে। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা দেখবো হচ্ছে অন F3 ওকে gdel, যেটা প্রাইস হলো এটাও সেম, জাস্ট এই ডিজাইনটা আলাদা। এখানে EH ডিজাইন আছে, এখানে EL ডিজাইন, যেটা সাইড থেকে আপনি দেখতে হবে। যেটা প্রাইস হলো 33,290 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 26,500 টাকার মতো। 26,500 টাকার মতো আসবে। 26,500 টাকা আসবে। তো আসলে কি যে আমি ভিডিওতে বরাবরই একটু কম কথা বলার চেষ্টা করি, বা একটু মানে ইনফরমেশন গুলো দেওয়ার পরে আমি বেশি কথা বলি না। হয়তো আজকে আমি অনেক ইনফরমেশন দেওয়ার জন্যই কথাগুলো বেশি বলছি। তো অনেকেই ভিডিওগুলো স্কিপ করে টেনে টেনে দেখে। সবাইকে একটু রিকোয়েস্ট করব, এই রিকোয়েস্টটা সবাই একটু মানে আপনার নিজের জন্য নেন, যে ভিডিওটা শুরু থেকে, যার ভিডিওই দেখেন না কেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ইনফরমেশনগুলো পাবেন। আপনার অনেক ইনফরমেশন আমরা ভিডিওর মাঝখানে দিয়ে দিই। এইখানে হয় কি যে অনেকেই ভাবে যে আসলে আমি এলাকার থেকে নিচ্ছি, আমাকে তো এলাকার কোনো শোরুম এত % দিতে পারতেছে না। ওনারা কিভাবে দেয়? ওনাদের প্রোডাক্টগুলো কি কোনো বাজে প্রোডাক্ট না অন্য কোনো কিছু? আমি সেজন্যই সবসময় বলি, আপনি অনলাইনে অর্ডার করার দরকার নেই, আপনি আইসে দেখে নিয়ে যান। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই কুরিয়ারের মাধ্যমে, 1,000 টাকা কুরিয়ার চার্জ। আর ঢাকার মধ্যে এরিয়া ভিত্তিক ভাবে আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, সেটা ডিপেন্ড করে আপনি কোন এরিয়ায় কয়তলা উঠবে ওটার উপরে। তারপরে আমরা দেখো 2B3 gdel মডেল, আচ্ছা, যেটা হলো 223 লিটার বাই 219 লিটার। আর এটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজের মধ্যে একটা। এটা কেন? কারণ এটা হচ্ছে বিল্ডিং কোয়ালিটির জন্য। ওকে। আর এই কালারটাকে আমি কিন্তু বলি ব্লু ডায়মন্ড, এটা খুব বেশি বিক্রিত একটা ফ্রিজ। এটা যদি দেখি, ডিপে একটা লাইট আছে, আচ্ছা, যেটা এটা ইনোভেশন গুলো একটু ডিফারেন্ট। ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে। প্রত্যেকটা মডেলে কিন্তু আলাদা আলাদা কোনো না কোনো বৈশিষ্ট্য আছে। সো এইটা বৈশিষ্ট্য কিন্তু একটু বেশি। আর যারা মিডিয়ামের মধ্যে একটা ভালো একটা প্রিমিয়াম লুকিং ফ্রিজ খুঁজেন, তারা কিন্তু এটা সবসময় পছন্দের শীর্ষে রাখেন। এটা প্রাইস হলো 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 30,900 টাকা আসবে। 30,900 টাকা আসবে। আচ্ছা, অনেকের কিছু কিছু রং কনসেপশন থাকে, যে বা কিছু একটু ভুল বুঝে যে এত ডিসকাউন্ট যেহেতু দিচ্ছে, গেলে মনে হয় আরো ডিসকাউন্ট পাবো। আসলে আমাদের হাতে যা আছে, দেখেন আপনারা যদি আমাদের এই চ্যানেলে স্ক্রল করে যদি একটু নিচের দিকে যান, 17%, 18%, 16%, 15% পর্যন্ত দেওয়া ছিল। সো আমাদের হাতে যখন যে পার্সেন্ট আছে, আমরা পুরোটা আপনাদেরকে ছেড়ে দিই, অনলি 1% হাতে রেখে। সো আমাদের এখানে দামাদামের কোনো অপশন নেই। আপনি আসবেন, দেখবেন, পছন্দ হবে, নিবেন, রেজিস্ট্রেশন করবেন, প্রোডাক্ট নিয়ে চলে যাবেন। সব নিজ দায়িত্বে প্রোডাক্ট আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। তারপরে দেখো 2E0 gdeh মডেল, আর এটা কালারটা কিন্তু মাশাআল্লাহ, বাহ ভাই জোস কিন্তু কালার। 250 লিটার বাই 144 লিটার। আবার হচ্ছে ডিজাইনটাও খুবই সুন্দর। 50-50 আর্টিক কুলিং আছে। যারা একটু বড় ফ্যামিলি 5 জন 6 জন, তারা এটা দেখতে পারেন। আচ্ছা, তো এটার প্রাইস হলো 42,590 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 33,900 টাকা, মাত্র 33,900 টাকা আসবে। আচ্ছা, তারপরে আরেকটা ডিফারেন্ট ফ্রিজ আছে, নন ফ্রোস্ট। ওকে, মানুষের মুখে মুখে কিন্তু এখন নন ফ্রোস্ট, কারণ এখন কিন্তু আসলে মানুষ চায় যে আমাদেরই একদম মানে মানুষ আমরা আসলে এতটাই বেশি সুবিধাবাদী হয়ে গেছি যে এত কষ্ট করে বরফ ক্লিন করা বা বরফ হয় ওই জিনিসগুলো আমরা করতে চাই না। তো এই সবার পছন্দের শেষ কিন্তু নন ফ্রোস্ট। নন ফ্রোস্ট ফ্রিজ কিন্তু গ্লোবাল ফ্রিজ বলি আমরা। এটা যদি ভিতরটা দেখি, ডিজাইনটা দেখি, উপরের ডিজাইন, ভিতরের ডিজাইন খুবই সুন্দর। আর ডেফিনেটলি নন ফ্রোস্টের ডিপটা একটু ছোট হবে। নন ফ্রোস্টের ডিপ কখনোই বড় হয় না, ডিপ ছোট হয়। চাইল্ড রুম আছে, মেডিসিন বক্স আছে। এটার মডেল হচ্ছে 2F1, 261 লিটার বাই 221 লিটার। আর এটার প্রাইস হলো 44,890 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 35,500 টাকা। 35,500 টাকায় মাত্র। আচ্ছা, এরপর ভাই, এরপর দেখবো আমরা সব থেকে ছোট মডেলের মধ্যে ইনভার্টার, মানে এর নিচে আর ইনভার্টার হয় না। ওয়ালটনে এর নিচে ইনভার্টার এখন পর্যন্ত হয় নাই। 282 লিটার বাই 265 লিটার, 2H2 মডেল। আচ্ছা, 2H2 মডেল। এটা কালার নিয়ে তো আমরা আশা করি কিছু বলতে হবে না। ওকে, তো এটা যদি ভিতরটা দেখি, এটা প্রোডাক্টটা কিন্তু হাইটে শর্ট। ভিতরে যদি আমি একটু দেখি ভাই, ডিফারেন্স অনেক বেশি। এটা প্রাইস হলো বর্তমানে 45,290 টাকা, যেটা 21% ডিসকাউন্টে আসবে মাত্র 35,900 টাকা।
মাত্র 35,900 টাকা পড়বে। তারপরে আমরা দেখবো যে 2 and 5 gdel, এই কালার নিয়ে কি আমার কি কোনো কিছু বলার প্রয়োজন আছে? না ভাই, দেখেন কালারটা কিন্তু একদমই 3D প্রিন্ট, নতুন কালার। আমাদের এখানে কোনো ওল্ড মডেল বা ওল্ড ডিজাইন, আমি বারবারই বলি ওল্ড মডেল ওল্ড ডিজাইন নাই, ড্রয়ার ফ্রিজ নাই। হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ নাই দেখে যদি কারো যদি প্রয়োজন হয় ডেফিনেটলি অর্ডার করলে এনে দেওয়া যাবে। এটা প্রায়, এটা হলো 2 and 5 gdel, 316 লিটার বাই 295 লিটার। এটা ভিতরটা যদি দেখি, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। রাইট, খুবই সুন্দর, দেখেন অনেক বড়, অনেক বড়, বিশাল বড়। এটা ভাই কত লিটার ভাই? এটা 316 বাই 295 লিটার ইনভার্টার। আমরা কিন্তু সবাই জানি যে ইনভার্টার ফ্রিজ মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী। রাইট। সো এটা প্রাইস হলো 46,590 টাকা, যেটা ডিসকাউন্টে আপনার 37,000 টাকার মতো আসবে, মাত্র 37,000 টাকার মতো আসবে। তারপরে আমরা দেখবো 3B0, আরেকটা ব্লু ডায়মন্ড। বাহ ভাই, জোস, কিন্তু এটাও কিন্তু অনেক বড়, 320 লিটার। আর দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু 20 বলি আমরা, অলমোস্ট 19 থেকে 20 এটা হয়। এটা কত বড় দেখেন। আবার এখানে দেখেন সাইড ক্যাবিনেট দেওয়া আছে 3টা ডিপে, নরমালি কিন্তু দেওয়া আছে 4টা, 7টা ক্যাবিনেট পাচ্ছেন। আচ্ছা, মানে জোস। হ্যাঁ, যারা একটু 50-50 এর মধ্যে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো 49,490 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 39,000 সামথিং আসবে। 39,000 প্লাস আসবে। আচ্ছা, তারপর আছে 3D8, মাশাআল্লাহ, বাহ, এক কথায় শেষ। রাইট, এই কালারগুলো সচরাচর পাবেন না। সো যারা দেখছেন, যাদের পছন্দ, দ্রুত চলে আসেন নেয়ার জন্য, কারণ অলওয়েজ দেখা যাচ্ছে মডেলগুলো থাকবে, কালার সবসময় শাফেল হতে থাকে। সো আপনি অবশ্যই যদি নিতে চান ডেফিনেটলি আপনি যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন। 3D8 348 লিটার বাই 333 লিটার। আচ্ছা, আর এটার ভিতরটা যদি দেখি ভাই, মাশাআল্লাহ জোস ভাই, আসলে মারাত্মক। হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর। এটা প্রাইস হলো 51,790 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 41,000 টাকার মতো আসবে। 41,000 টাকার মতো আসবে। আচ্ছা, তারপরে আমরা দেখবো যে সবথেকে বড় ফ্রিজ ওয়ালটনের, মানে ফ্রস্টের মধ্যে 3F5 380 লিটার বাই 365 লিটার, আরেকটা ব্লু ডায়মন্ড। রাইট, মানে অনেক সুন্দর। ব্লু ডায়মন্ডের চাহিদাটা অনেক বেশি, এই জন্যই দেখা যাচ্ছে যে প্রোডাক্টগুলো রাখা হয়েছে। এটার সাইজটা কিন্তু বিশাল বড়, বিশাল। আর এখন কিন্তু সব নিউ, এই যে নিউ যেগুলো ম্যাক্সিমাম কিন্তু গ্লাস ক্যাবিনেট চলে আসছে। রাইট। এটা প্রাইস হলো বর্তমানে 53,500 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 42,000 টাকা থেকে 43 এর মধ্যে আসবে। 43,500 বা 600 এমন আসে। আচ্ছা, ঠিক আছে। এরপর ভাই, তারপর আপনারা নিজেরা প্রোডাক্টগুলো দেখে এমআরপি থেকে 21% ডিসকাউন্ট দিয়ে যেটাই আসবে ওইটাই আপনার প্রাইস। তারপরে আমরা দেখবো হচ্ছে 2A3, একটা ছোট প্রোডাক্ট, ভুলে গেছিলাম ছোট প্রোডাক্টটা, 213 লিটার বা 176 লিটার। আর এটার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, এটা যে প্রোডাক্টটা যদি একটু দেখি। আচ্ছা, দেখেন খুবই সুন্দর, ছোটর মধ্যেও কিন্তু সাইড ক্যাবিনেট দেওয়া আছে। জোস। এটা হচ্ছে 36,000 প্লাস, এটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু 29,000 টাকার মতো প্রাইস আসবে। 29,000 টাকার মতো আসবে। আচ্ছা, ঠিক আছে। এরপরে আমরা এখানে রেগুলার মডেলগুলো তো যা দেখলাম, তারপরে এছাড়া কারো যদি রেগুলার অন্য কোনো মডেল প্রয়োজন থাকে, যেমন সব মডেলগুলো আমি ডিসপ্লে করতে পারি না, গোডাউনের মডেল আছে, 3X7 আছে gdel, 3A2 আছে, 3D7 আছে। যাদের যাদের প্রয়োজন যে মডেলগুলো ডেফিনেটলি হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অবশ্যই মডেলগুলো দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই গোডাউনে আছে, সবসময় সব মডেলটা অ্যাভেলেবেল থাকে না, দু একটা মডেল শর্ট থাকতেই পারে, তো অবশ্যই এই মডেলটা দেওয়ার চেষ্টা করবো। এরপরে আমরা চলে যাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লেতে, স্মার্ট ফ্রিজ। এক কথায় স্মার্ট ফ্রিজ। আসলে এখন আমরা কিন্তু 2024-এ এসে যদি এখন আনস্মার্ট থাকে তাহলে কিন্তু ব্যাপারটা দেখতে একটু অন্যরকম মনে হয়। 2024-এ কিন্তু সবাই কিন্তু স্মার্ট কিছু খুঁজতেছে, যে স্মার্ট কিছু লাগবে, চলে আসছে স্মার্ট ফ্রিজ। 2020 থেকে স্মার্ট ফ্রিজ আছে, বাট 2024-এ অনেক বেশি আসতেছে, চলে আসছে স্মার্ট ফ্রিজের। সবকিছু স্মার্ট, লুকিং স্মার্ট, কন্ট্রোলিং স্মার্ট, বরফটাও স্মার্ট, সব স্মার্ট। সো স্মার্ট ফ্রিজের একটা জায়গায় একটু সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে এটা হচ্ছে কোম্পানির ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, বা এটা আনঅ্যাভেলেবেল প্রোডাক্ট, সবসময় অ্যাভেলেবেল আপনি পাবেন না, যেটার কারণে কোম্পানি এটা পার্সেন্টেজ ওই 21%-এর মতো দেওয়া কখনোই সম্ভব না, বাট কখনো দেওয়াও যায়নি। যদি কেউ দিয়ে থাকে ওটা বিগ রেট ডেফিনেটলি, কারণ কোম্পানি আমাকেই দেয় 20%, আপনাকে কিভাবে 21% দিব। তো এইটা আপনি পেয়ে যাবেন 18% ডিসকাউন্টে। ডিজিটাল ডিসপ্লেতে যত মডেল আছে আপনি পেয়ে যাবেন 18% ডিসকাউন্ট। 18%, ওকে। এইটা যদি বলি, এটা হলো 2A3 SC, এটা হলো সবথেকে ছোট ডিজিটাল ডিসপ্লে, 213 লিটার বা 176 লিটার। এটা যদি ভিতরটা খুলছে সিমসিম, বাহ জোস ভাই, খুবই সুন্দর। দেখেন ভিতর থেকে বাইরে থেকে আপনি সব কন্ট্রোল করতে পারবেন, একটা লাইটিং হবে, খুব একটা প্রিমিয়াম ফিল দিবে আপনাকে। এটা প্রাইস হলো 37,990 টাকা, যেটা 18% ডিসকাউন্ট আসবে 31,000 সামথিং, 200 টাকা, 31,000 সামথিং আসবে। তারপরে দেখবো আরেকটা
2B3 gdel আসছে, এটা কিন্তু অনেক বিক্রি হয়, এটা অনেক চলে, মানে সবাই নিতে চায় মিডিয়ামের মধ্যে। আচ্ছা 223 লিটার বাই 219 লিটার। আর এটা ভিতরটা কিন্তু ওই যে বললাম একটু আগে ডিপে লাইট আছে, আর্টিক কুলিং, আর এটা কিন্তু পুরোটা উপর থেকে নিচ পর্যন্ত 2025 এর আপডেট, সব গ্লাস। রাইট, খুবই সুন্দর দেখেন, মানে অনেক জোস চাহিদা বেশি। এটা প্রাইস হচ্ছে বর্তমানে আপনার 40,290 টাকা, 18% ডিসকাউন্ট এটা রাখবে আপনার 33,000 টাকার মতো। আচ্ছা ঠিক আছে। সো এখন আমরা যেটা আসতেছে এটা ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার। আচ্ছা, ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়। ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার কিন্তু শুরু হয় আমাদের কাছে 307 লিটার থেকে 301 লিটার। আচ্ছা, সো এটা যদি দেখি যারা একটু বাল্কি ডিপ চান, মাত্র কিন্তু একটা সেল হলো, বাল্কি ডিপ চান, নরমালটা একটু 50-50 চান, যারা যে আমার বাসায় আমি একটু নরমাল 50-50 চাই, তারা এটা নিতে পারেন। এটা প্রাইস হলো 50,490 টাকা, আর 18% ডিসকাউন্ট রাখবে 41,500 টাকা, মাত্র 41,500 টাকা। 41,000। তারপরে এর থেকে বড় সাইজটা 341 বাই 320 লিটার। আচ্ছা 341 বাই 320, একটু কনজাস্টেড জায়গাটা, তাও আমি কষ্ট করে দেখাচ্ছি আপনাকে। আচ্ছা, আর প্রোডাক্টটা সবসময় আসে বের হয় সারাদিনই, যেটা হচ্ছে সাইজটা কিন্তু অনেক বড়, আর এটা কিন্তু প্রাইসের ডিফারেন্স অনেক না, 307 থেকে 341 কিন্তু মাত্র 1,000 টাকা ডিফারেন্স, মাত্র 1,000 টাকা। তাহলে তো ভাই ওইটাই নেওয়া উচিত ছিল নাকি? 51,190 ডিসকাউন্ট আসবে 42,500 টাকা। আচ্ছা 42,500 টাকা পড়বে। আচ্ছা তারপর Frigde 348 বাই 333 লিটার, এর ভিতরটা দেখে এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ, সো এরপরে দেখবো হচ্ছে আমরা 3F5 GDHDD। এটার প্রাইসটা বললেন না ভাই? এটা প্রাইস পুরো ডিসকাউন্ট 40,500 টাকা। 40,500 টাকা। তারপরে 3F5 GDHDD, এটা কিন্তু 380 লিটার বাই 365 লিটার। ওকে, তো সবচেয়ে বড় ফ্রিজ না? সবথেকে বড় ফ্রিজ, আর এটা 6 ফিট 2 ইঞ্চি হাইট। এটা হলো আপনার 56,790 টাকা, যেটা 18% ডিসকাউন্টে 46,500 টাকা। 46,500 টাকা আসবে। তো স্মার্ট দেখলাম, রেগুলার দেখলাম, এখন দেখবো সফটওয়্যার ফ্রিজ। সফটওয়্যার ফ্রিজ ভাই, ডাবল ডোর। আচ্ছা, ডাবল ডোর আসলে কিন্তু প্রথমে আসবে 563 লিটার 5F3 563 বাই 501। এটা কিন্তু স্মার্ট, এটা কিন্তু স্মার্ট মানে মুখে স্মার্ট না, এটা কিন্তু ফোনে কন্ট্রোল করা যায়। মানে আপনি বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন ভাই, আপনি ফোনে কন্ট্রোল করতে পারেন। আরে ভাই জোস জিনিস তো, অনলাইনে থাকলে হইছে ভাই। চাঁদের দেশে মনে হয় কন্ট্রোল করা যাবে না? না, চাঁদের দেশে যে স্যাটেলাইট থাকলে ডেফিনেটলি কন্ট্রোল করতে পারবে। ওরে রে, তাহলে তো ভাই জোস বিষয়টা। আচ্ছা, যারা সমুদ্র থাকে তারা কি নেটওয়ার্ক টাওয়ার আছে, নেটওয়ার্ক পায়, তারা তো স্যাটেলাইটের মাধ্যমে সবকিছু করে। স্যাটেলাইটের যদি আপনি নেটওয়ার্কে থাকেন আপনি করতে পারবেন ডেফিনেটলি। এটার ভিতর নিয়ে কিছু বলার নেই, নন ফ্রস্ট একটা ফ্রিজ, ডাবল ডোর, 563 বাই 501, আর ওয়ালটনের সর্বতে সবথেকে ছোট ডাবল ডোর। এটা প্রাইস হলো 98,990। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে ফ্ল্যাট 79,000 টাকা। কি বলেন ভাই, মাত্র 79,000 টাকায়? 79,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। ডুয়াল কন্ট্রোলার ফোনে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এমওসি ইনভার্টার রয়েছে ভাই, এমওসি ইনভার্টার, এআই টেকনোলজি দেওয়া আছে, এফডি অ্যাপ্রুভ করা আছে, ওডো গার্ড আছে, সব আছে এটার মধ্যে। তারপরে যারা আরো কি আছে জানতে চান, 5F3 দিয়ে গুগলে সার্চ করেন, টোটাল ওইখানে আপনি সব পেয়ে যাবেন। আচ্ছা, তারপর দেখবো যে আমার ড্রিম ফ্রিজ, আমার ব্যক্তিগত 69 GDHDD। ওকে, এখন অনেকে বলবেন ভাই আপনি তো এটা বিজনেসই করেন, আপনার ড্রিম ফ্রিজ মানে আসলে বিজনেস করি এর জন্য মানে এটা না যে আমি এটা চাইলে ইউজ করতে পারি। তো আসলে হয় কি যে প্রত্যেকটা জিনিসেরই একটা আলাদা ভ্যালু আছে। এইটার ভ্যালু আমার কাছে অনেক বেশি মনে হয়, কারণ এইটার ডিজাইনটাই ডিফারেন্ট। এই যে একটা ডিজাইন 69 GDHDD, ওকে, 619 লিটার বাই 613 লিটার। এটাও ফোনে কন্ট্রোল করা যাবে, টাচও কন্ট্রোল করা যাবে। মজার ব্যাপার হচ্ছে এখানে যখন আপনি হেঁটে যাবেন, এখানে এই জায়গাটা বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে, ওকে, দেখতে সুন্দর লাগে। লাইটগুলো কিন্তু নরমাল মানে 100-200 টাকা লাইট না, অনেক হেভি লাইট, যেগুলো মানে চোখের একটা মানে দেখলে যে এটা ইয়ে আছে, মানে ভালো লাগবে আর কি এরকম। এটা যদি ভিতরটা দেখি, ওকে, দেখেন ওয়াও ভাই জোস তো মডেলটা, মানে 619 বাই 582 লিটার। আচ্ছা, মানে একদমই জোস একটা মডেল, বলার নাই, খুবই চমৎকার। আইএনসার দেওয়া আছে, একটার খাবারের গন্ধে একটা ছড়া, মানে একটা ব্যাকটেরিয়া একটা কখনো যাবে না। আচ্ছা, তো এইটার প্রাইস যদি বলে 1,17,990, অ্যাপ্রক্সিমেটলি 1,18,000 টাকা, মাত্র 1,18,000 টাকা। এইটা কিন্তু ডিসকাউন্টে এবার ধামাকা ডিসকাউন্টে এবার দিচ্ছি মাত্র অনলি 96,000 টাকা। কি বলেন ভাই, মাত্র 96,000 টাকা? 96,000 টাকা এবার পেয়ে যাবেন 69 GDHDD। আচ্ছা ঠিক আছে ভাই, যারা আসবেন দ্রুত আইসা পড়েন, অথবা যারা নিতে চান অনেক দূর থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপর ভাই তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের সব প্রোডাক্ট দেখো না, বাট ভিশনে একটা চমক দেখা যাচ্ছে। আচ্ছা ভাই, দেখেন ভিশনের মডেল যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব মডেল মোটামুটি অ্যাভেলেবেল আছে। আর বেশ করে ভিশনের এই মডেলটা দেখাচ্ছি কারণ এইটা ধামাকা অফার চলতেছে 2025 জানুয়ারি পর্যন্তই চলবে, এরপর কিন্তু আর চলবে না। ভিশনের সব থেকে বড় ডাবল ডোর
613 লিটার বাই 563 লিটার উইথ ওয়াটার ডিসপেন্সার, নন ইনভার্টার, নন ফ্রস্ট ওকে ইনভার্টার। ভিতরটা যদি দেখি ভাই, ওয়াও ভাই, ভিতরটা তো আরো বাংলাদেশে এইটুকু বলতে পারি এখন বর্তমানে কোন ব্র্যান্ডের মধ্যে সব থেকে কম দাম, সব থেকে কমে, ডাবল ডোর দেয় নাই থেকে কমে, এটা হচ্ছে 1 লক্ষ টাকা প্রাইস, যেটা আমি এই ভিডিওতে 29% ডিসকাউন্ট দিচ্ছি। 29%? বছরের শুরু ডিসকাউন্ট 71,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, 71,000 টাকায় কিন্তু এই মানে ফ্রিজটা পাবেন। 613 লিটারের একটা ফ্রিজ, মানে সবচেয়ে বেশি ডিসকাউন্ট এই ফ্রিজটাতে ভাই দিয়েছে, মানে প্রায় 29% ডিসকাউন্ট। ভাইদের এখানে কিন্তু দেখেন আপনারা কিন্তু ডিপো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আরো অনেক কালার রয়েছে। ভাইদের প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু এক্সট্রা মানে আপনার 2 থেকে 3টা করে কালার রয়েছে। যারা আসবেন অবশ্যই নিতে পারবেন, আবার হচ্ছে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।